বাজরিগার পাখির শীতকালীন যত্নের একটি অপরিহার্য অংশ হলো এদের খাদ্য তালিকা। তাই আজকের আলোচনার বিষয় বাজরিগার পাখির শীতকালীন সিড মিক্স তৈরিতে কি কি ব্যবহার করতে হবে এবং সাথে ওই খাবারগুলোর খাদ্য উপকরণ কি। আর আপনি কিভাবে আপনার বাজরিগার পাখির জন্য 1 কেজি আদর্শ শীতকালীন সিড মিক্স তৈরি করতে পারেন, সেটা ব্রিডিং পেয়ার হোক বা যে কোনো বয়সী পাখির জন্য, তাই দেখাবো আজকের ভিডিওতে। দেখুন, বাজরিগার পাখি শীতকালীন ও গ্রীষ্মকালীন সিড মিক্সে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। আসলে পৃথিবীর বিভিন্ন দেশে যে খাদ্য উপকরণগুলো বেশি পাওয়া যায় সেটার উপর নির্ভর করে মানুষ এই সমস্ত পাখিগুলোর খাদ্য তৈরি করে। তবে একটা জিনিস কমন থাকে, সেটা হলো তাদের খাবারে খাদ্য উপকরণ মানে প্রয়োজনীয় শর্করা, আমিষ এবং স্নেহ জাতীয় খাবারের অনুপাত সব দেশে একই রকম রাখার চেষ্টা করা হয়। পাখির সিড মিক্সে বিভিন্ন রকম উপকরণ ব্যবহার করা সম্ভব, তাই এক এক জায়গায় এক এক রকম খাবার খাওয়ানোটা আশ্চর্য কিছু না। এ ব্যাপারে আপনাকে সচেতন হওয়ার অনুরোধ রইল। তো আসুন একে একে আমরা সব ধরনের সিড সম্পর্কে জানি যেগুলো আমরা বাজরিগারের সিড মিক্সে ব্যবহার করতে পারি। সবচেয়ে বেশি যে খাবারটি ব্যবহার করা হয় তা হলো চীনা। এর ইংলিশ নাম পোরসো মিলেট। বাজরিগার পাখিকে সবচেয়ে বেশি এই চীনা খাওয়ানো হয়। প্রায় টোটাল খাবারের 60 থেকে 70% পর্যন্ত চীনা ব্যবহার করতে দেখা যায়। মূলত এই খাবারটা খাইয়ে এদেরকে টিকিয়ে রাখা যায়। তাছাড়া এই চীনা ওরা খুব সহজে হজম করতে পারে বলে এটা খুব উপকারী একটা উপাদান। নাম্বার 2, কাউন। বাজরিগার পাখির সিড মিক্স তৈরিতে দ্বিতীয় মৌলিক খাদ্য উপকরণটি হলো কাউন, বা যাকে আমরা ইংলিশে ফক্সটেল মিলেট বলি। চীনার পাশাপাশি কাউনও অনেক পরিমাণে ব্যবহার করা হয়, কারণ এটা আকৃতিতে ছোট এবং পাখি খুব সহজে হজম করতে পারে। আর এই খাবারটার পুষ্টিগুণও অন্যান্য খাবারের থেকে তুলনামূলক বেশি থাকে। সাথেই পাখির মোল্টিং চলাকালীন সময়ে এটা পাখির উপকারে আসে। দেখা যায় 1 কেজি বাজরিগারের খাবার তৈরির সময় 20% থেকে 30-40% পর্যন্ত কাউন ব্যবহার করা যায়। তবে এটা ডিপেন্ড করবে কিছু ফ্যাক্টরের উপর। নাম্বার 3, ক্যানেরি। তৃতীয় যে উপকরণটা বাজরিগারের সিড মিক্সে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এটা হলো ক্যানেরি। তো এটা পাখি খুব সহজে খোসা ছাড়িয়ে খেতে পারে, আর এটা তাদের প্রিয় খাবারগুলোর একটা। পাখির বাচ্চা হওয়ার পর তারা সহজে এই খাবারটা বাচ্চাদের খাইয়ে দিতে পারে, আর সাথে ক্যানেরিটা নরম হওয়ায় ছোট বাচ্চাগুলো এটাকে খুব সহজে হজম করে ফেলতে পারে। এরপরের খাবারটি হলো মিলেট। বাজারে অনেক ধরনের মিলেট পাওয়া যায় এবং প্রায় সবগুলো মিলেট পাখির খাবার হিসাবে ব্যবহার করা যায়। যেমন এর মধ্যে রয়েছে লাল মিলেট বা রেড মিলেট। এর খোসা একটু শক্ত হয়, তবে পাখি এটা একটু কষ্ট করে হলেও খায় এবং এটার মধ্যে বিদ্যমান প্রোটিন এবং ফাইবার পাখির শরীরে চর্বি জমতে দেয় না, আর সাথেই শারীরিক ওজনের সমতা রক্ষা করে। দ্বিতীয়ত রয়েছে হলুদ মিলেট। পাখির মিলেটগুলোর মধ্যে এটা সবচেয়ে উপকারী বলা হয়। এটা পাখি যেমন দ্রুত হজম করতে পারে, তেমনি এটার মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় মিনারেল ও ভিটামিন। তাছাড়া তৃতীয়ত রয়েছে কালো মিলেট। লাল মিলেটের মতোই এর খোসা কিছুটা শক্ত, কিন্তু এতে অন্য মিলেটগুলোর মতোই ভালো মাত্রায় প্রোটিন ও ফাইবার, ভিটামিন বি, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সহ আরও অনেক পুষ্টিগুণ থাকে। তো এই 3 ধরনের মিলেট মিশিয়ে আসলে বাজরিগার পাখিকে দেয়া হয়। তবে অন্য যে খাবারগুলো আমি বললাম, চীনা, কাউন, এই দুটা মিক্স করার পর এই মিলেটগুলো মিক্সার করা হয়। এক্ষেত্রে দেখা যায় মোটামুটি 10-15% এই সমস্ত মিলেট ব্যবহার করা যায়। মানে 1 কেজি খাবারে 100 গ্রাম থেকে 150 গ্রাম পর্যন্ত। কিভাবে আপনি 1 কেজি খাবার তৈরিতে কোন উপকরণ কতটুকু দেবেন সেটা আমি ভিডিওটি শেষে আপনাদের বলে দেব, তাই শেষ পর্যন্ত দেখবেন, এখনই চলে যাবেন না। এরপর রয়েছে পোলাও ধান। এটা মূলত বাজরিগারের সিড মিক্সকে ব্যালেন্স করার জন্য রাখা হয়। এর মধ্যে সুগন্ধি থাকায় বা পোলাও ধানটা একটু সুগন্ধযুক্ত হওয়ায় এটা পাখি সহজে এর প্রতি আকৃষ্ট হয়। এরপর খাবারটি হলো তিসি। পাখির শীতকালে সিড মিক্সে ব্যবহারের জন্য এটা প্রয়োজনীয় একটা উপকরণ। এটা ক্যানেরি সিডের মতো নরম হওয়ায় পাখির পছন্দের একটা খাবার, আর সাথে এটা খুব স্বাস্থ্যকর এবং পুষ্টি সমৃদ্ধ, তবে খুব কম পরিমাণে ব্যবহার করা হয়। আর মূলত তিসি একটা তেলবীজ। সরিষা অথবা সূর্যমুখী যেমন তেলবীজ, এটাও এক ধরনের তেলবীজ। এটা শীতকালে পাখির বডি টেম্পারেচার ধরে রাখতে সাহায্য করে। তবে শীতকালীন খাবার তৈরিতে যদি আপনি তিসির ব্যবহার করতে চান, তবে সর্বোচ্চ আপনি 5% ব্যবহার করতে পারবেন, এর বেশি না। মানে 1 কেজি খাবারে আপনি 30-40 বা হাইয়েস্ট 50 গ্রাম ব্যবহার করতে পারবেন, এর বেশি ব্যবহার করতে পারবেন না। আরও একটা বিষয়, আপনি যদি তিসি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি গরমের দিনে তিসিটা ব্যবহার করবেন না, এটা পাখির হিট বাড়িয়ে দেবে। তো এজন্য চেষ্টা করবেন এটা শীতে ব্যবহার করার জন্য, আর ব্যবহার করলেও খুব কম, মাত্র 50 গ্রাম আপনি সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন। তবে যদি আপনার সিড মিক্সটার মধ্যে অন্যান্য তৈলবীজ আরো বেশি পরিমাণে থাকে, যেমন সরিষা, ক্যানেরি, সেক্ষেত্রে তিসির পরিমাণ আপনি 50 গ্রামও ব্যবহার করতে পারবেন না, 20-30 গ্রামে নামিয়ে আনতে হবে। এর পরের খাবারটি হলো নাইজার বা গুজি তিল। একে ইংলিশে মূলত নাইজার বলা হয়।
তো শীতকালীন সিড মিক্সের এটা আরো গুরুত্বপূর্ণ একটা উপাদান। মূলত বাজরিগার পাখিকে বেশ কিছু পুষ্টি উপাদান দেওয়ার জন্য এর ব্যবহার করা হয়। সাথে যদি পাখির ওজন কমে যেতে দেখেন, সেক্ষেত্রে পাখির ওজন বৃদ্ধিতে সহায়ক একটি খাবার হলো এই গুজি তিল। যদি এই খাবারটা ব্যবহার করতে চান, তাহলে এটা আপনি সর্বোচ্চ 5% ব্যবহার করতে পারবেন। আর কখনোই আপনি গুজি তেলটা অতিরিক্ত পুরনো হয়ে গেলে তা আপনার পাখিকে খাওয়াবেন না, এতে ঝুঁকি থেকে যায়। পরবর্তী খাবারটি হলো খুবই গুরুত্বপূর্ণ, যেটা সচরাচর খুব বেশি ব্যবহার করা হয়, আর এটা হলো সূর্যমুখীর বীজ। শক্তির উৎস হলো সূর্যমুখীর বীজ। পাখিদের জন্য বেশ উপকারী। এটা শীতে পাখিকে সক্রিয় রাখতে এবং প্রয়োজনীয় ক্যালোরি যোগান দিতে সহায়তা করে। এটা যেহেতু একটা তেল বীজ, তাই এর ব্যবহার শীতকালে পাখির জন্য খুব ভালো। গরমে দিলে খুব অল্প পরিমাণে দিতে হয়। তো এগুলো ছিল বাজরিগার পাখির সিড মিক্সে বা শীতকালীন সিড মিক্সে ব্যবহার উপযোগী কিছু খাদ্য উপকরণ এবং তাদের গুণাগুণ। আপনারা চাইলে এর বাইরেও কিছু খাদ্য উপকরণ ব্যবহার করতে পারেন। আবার এখানে উল্লেখিত সবগুলো উপকরণ ব্যবহার করতে হবে ব্যাপারটা এরকমও নয়। এখানে কিছু উপকরণ আপনি বাদ দিতে পারেন। বিশেষ করে শীতকালে পাখির সিড মিক্সে তিসি, গুজি তিল এবং সূর্যমুখীর বীজ, এই তিনটা উপকরণ অবশ্যই ব্যবহার করতে হবে। তবে সবগুলো সংগ্রহ করতে না পারলে আপনি যদি দুইটা ব্যবহার করতে পারেন, বা যদি দুইটাও না পারেন কমপক্ষে একটা ব্যবহার করতে হবে। এই শীতকালীন সিড মিক্সটা শুধু যে পাখিকে উষ্ণ রাখবে তা নয়, এটা পাখির বাচ্চাদেরও দ্রুত বড় হয়ে উঠতে সহায়তা করে। এখানে আমি আপনাদের একটা খাদ্য তালিকা দিয়ে দিচ্ছি, এটা অনুসরণ করে আপনি 1 কেজি খাবার খুব সহজে তৈরি করতে পারবেন। তো আপনি যদি বাজরিগারের জন্য 1 কেজি খাবার তৈরি করতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথম নেবেন চীনা 40 থেকে 60%। 40 থেকে 60% আমি কেন বললাম, ধরুন আপনি নর্মাল যে গরমের টাইমটাতে, এই সময়টাতে চীনা নেবেন 60%, আর শীতের সময়টাতে চীনা একটু কমিয়ে নেবেন, এই সময় নেবেন 50% বা 40%, এই পরিমাণ নেবেন। এরপর রয়েছে কাউন। কাউন নেবেন 20 থেকে 40%। যদি আপনার বাজরিগার পাখিগুলোর বাচ্চা থাকে, সেক্ষেত্রে আপনি 40% নেবেন। আর যদি আপনার বাজরিগার পাখিগুলোর বাচ্চা না থাকে, সেক্ষেত্রে আপনি 20 থেকে 30% কাউন ব্যবহার করবেন। আমার মনে হয় আপনি সহজে বুঝতে পারছেন। যদি বাচ্চা থাকে, সেক্ষেত্রে কাউন একটু বেশি ব্যবহার করতে হবে, আর চীনাটা একটু কম ব্যবহার করতে হবে। আর যদি বাচ্চা না থাকে, সেক্ষেত্রে আপনি চীনাটা বেশি ব্যবহার করবেন, কাউনটা কম ব্যবহার করবেন। এরপর রয়েছে ক্যানেরি 20%। এখানে ফিক্সড 20% বলছি, কিন্তু যদি আপনার শীতের দিন হয়, তবে আপনি 20 থেকে 25% পর্যন্ত ব্যবহার করতে পারেন। আর যদি শীতের দিন না হয়ে গরমের দিন হয়, তাহলে আপনি 10 থেকে 15% ব্যবহার করতে পারেন। ইটস ডিপেন্ড অন ইউ। এরপর রয়েছে পোলাও ধান। এটা আপনি 5 থেকে সর্বোচ্চ 10% পর্যন্ত ব্যবহার করবেন। তো কখন 5% করবেন, কখন 10% করবেন? 5% করবেন যখন আপনার পাখিগুলো হেলদি, ওরা অতিরিক্ত স্বাস্থ্যবান হয়ে গেছে, ওই অবস্থায় 5% করবেন। আর যদি দেখেন পাখি দুর্বল, পাখির শরীরে ফ্যাটের প্রয়োজন, বা পাখিগুলো বাচ্চাদের খাওয়াতে খাওয়াতে দুর্বল হয়ে যাচ্ছে, তখন আপনি 10% ব্যবহার করবেন, পরিমাণে বাড়িয়ে দেবেন। এরপর রয়েছে গুজি তিল। আপনি এটা 5% ব্যবহার করবেন। এছাড়া সূর্যমুখীর বীজ আপনি 5% ব্যবহার করবেন, আর গরমের দিনে আরেকটু কমিয়ে দেবেন। তাছাড়া লাস্ট রয়েছে তিসি, এটাও আপনি 5% ব্যবহার করবেন, গরমের দিনে কমিয়ে দেবেন। তো এগুলো ছিল বাজরিগার পাখির সিড মিক্স তৈরির জন্য 7টি প্রধান উপকরণ, যেগুলো দিয়ে আপনি বাজরিগারের জন্য সিড মিক্স তৈরি করতে পারেন। তবে এখানে যে 3টা তেল বীজের কথা বললাম, সূর্যমুখী, গুজি তিল, তিসি, এগুলোর মধ্য থেকে যদি 1টা 2টাও সংগ্রহ করতে পারেন, তবু সমস্যা নেই, আপনি মিক্স করে খাওয়াবেন। তবে 3টা দিতে পারলে সেটা সবচেয়ে ভালো হয়। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন আপনার বাজরিগারকে এই শীতে কি ধরনের সিড মিক্স খাওয়াতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ভিডিওটি আপনার কাছে এতটুকু উপকারী বলে মনে হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।